মানে ভাগ্যটা ভালো। কাকা কোন দিকে যাবে, ডান দিক না বাঁ দিক? দেখেছো ঠাকুমা স্কুটি চালাচ্ছে, এক ঝটকায় খ্যাট করে বেরিয়ে গেছে। ভয়ও লাগে দেখে। ঠিক আছে, যাও এদিকে যাও। সো হাই গাইজ, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল অ্যান্ড ওয়েলকাম টু মাই আনাদার ব্লগস। তো আজকে আমি এমনি জাস্ট একটা র্যান্ডাম রাইডের জন্য বেরিয়েছি। আমি কোনো জায়গায় যাব বলে বা কোনো ডেস্টিনেশান কিছু নেই। আমি একটু মানে বিকালবেলা আজকে একটু ফ্রি আছি, তাই জন্য একটুখানি এদিক ওদিক একটুখানি রাইড করবো। তো সেই জন্যই বেরিয়েছি। তো তাই জন্য ভাবলাম যে একটু যখন রাইডই করবো তো একটু ভালো ভিডিওই করে নিই তার থেকে। তো চলো, আজকে অনেক কথা হবে টুকটাক। তো আমি এখন 4:38 বাজে বিকালবেলা। তো একটু বেরালাম জাস্ট ঘুরতে। তো সেরকম কোথাও আমি যাবো না আজকে। তো এখন বিকাল হয়ে গেছে, রাস্তাঘাটটা একটু দেখি ভিড় হয়ে গেছে, যেহেতু এখন এই অফিস ছুটির টাইম। তো এখন একটুখানি ফাসগুলো একটুখানি বেশিই চলে এই টাইমটাতে। এই হচ্ছে সামনেটা, এইখানটাতে খুব জ্যাম হয় রাস্তাটা, এই ঠিক বালি হল্টের এই জায়গাটাতেই। মোটামুটি না হলে রাস্তা ফাঁকাই থাকে, এই জায়গাটায় বাসগুলো দাঁড়িয়ে থাকে না, এই জন্য এই জায়গাটা খুব জ্যাম হয়ে যায়। না, মনে হচ্ছে ফাঁকা আছে। আসলে বাসগুলো এদিক ওদিক মুখ বার করে রেখে দেয়, এই জন্যই তো জ্যামটা বেশি হয়। একটা সোজা একটা লাইন দিয়ে দাঁড়াবে ঠিক আছে, না এইদিক ওদিক মুখ বার করে রেখে মানে কি করে এরা কে জানে, বুঝতে পারি না। তো ওসব ভাবলে চলবে না, রাইড করতে গেলে এরকম অনেক কিছুই মানে সম্মুখীন হতে হবে। তো পুলিশটা আমার দিকে আসছিলো, ভালো মানে আমাকে দাঁড় করাবে ক্যামেরা দেখে। তো পুজো তো চলে আসলো, বলো তোমাদের পুজোর কি প্ল্যান? পুজোর কিছু কেনাকাটা করলে? আমার তো এবারে পুজো সেরকম কোনো প্ল্যান নেই। একদিন বেরাবো, কিনেছি বলতে একটা জাস্ট শার্ট কিনেছি, একটা জিন্স কিনেছি, ব্যাস ওই একটা দিয়েই চলে যাবে। আমরা ছেলে, আমাদের আর কটা লাগবে, তাই না? আজকে সেরকম কিছু মানে ভাবনা চিন্তা করে বেরাইনি যে কোথায় যাবো না যাবো। আজকে সেরকম কোথাও যাওয়ার ইচ্ছাও নেই, জাস্ট এমনি একটুখানি বিকালবেলা ঘরে বোরিং লাগছিলো, ঘরে ছিলাম তো তাই জন্য একটুখানি রাইড করতে বেরিয়ে গেলাম। আর এখানেও আমার একজন আসবে, তার সঙ্গে একটু দেখা করতে হবে, তো তাই জন্য একটু বেরালাম আর কি। আমি সন্ধেবেলা হয়ে গেছে, তো অফিস ছুটির টাইম, তো এই টাইমটা, তো এই সময়টা একটুখানি মানে রাস্তাঘাট একটু জ্যাম থাকে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। তো এই প্রথমবার আমি সন্ধেবেলায় ব্লগ করছি। তো যদিও আমার একটা নতুন চ্যানেল, আমার এর আগেও কোনো দিনও মানে এর আগে একটাই ব্লগ আছে আমার। তো প্রথমবার বড়টা ভুল হবে, বোকামো হবে সব থেকে বড়ো কথা। এই সামনেই বাঁদিকের এই যে রাস্তাটা ঢুকে যাচ্ছে, এটাই রবীন্দ্রভবন ঘাটের রাস্তা। তো এখান দিয়ে আমি বাঁদিকে ঢুকে যাব। এই সন্ধেবেলা জিটি রোডে মানে গাড়ি চালানো খুব চাপের, এত জ্যাম হয়। আর এখন অফিস টাইম, তো মানে অফিস ছুটির টাইম এখন, তাই জন্য প্রচণ্ড জ্যাম লেগে যায়। আমি এই বাঁদিকে ঢুকে যাব, এইখান দিয়েই বাঁদিকে হচ্ছে রবীন্দ্রভবন। এই সামনে দিয়ে দেখা যাচ্ছে ঘাটটা, ওটাই হচ্ছে রবীন্দ্রভবন ঘাট। তো যাই একটুখানি রবীন্দ্রভবন ঘাট থেকে ঘুরে আসি। আজকে তো সেরকম কোনো প্ল্যান নিয়ে বেরাইনি যে কোথাও বাইরে কোথাও বা ঘুরতে যাবো, বা সেরকম কোনো কিছু প্ল্যানিং ছিল না, প্ল্যানিং ছাড়াই বেরিয়ে পড়েছি। তো তাই জন্য ভাবলাম যে ঠিক আছে, সন্ধ্যেবেলা একটুখানি গঙ্গার ঘাটেই ভালো। তো অনেকেই ভালোবাসো তোমরা গঙ্গার ঘাটে সন্ধ্যেবেলা আড্ডা মারতে, আর এটা হচ্ছে বেস্ট জায়গা। তো এটা হচ্ছে রবীন্দ্রভবন ঘাট। আমার যেহেতু বাড়ি এখানেই সামনেই, তো এই জন্য আমি রবীন্দ্রভবন ঘাটে অনেক আগে আসতাম ছোটোবেলায় আড্ডা মারতে। তো অনেক দিন বাদে আবার আসলাম। তো যাই একটুখানি ঘাটটা দেখে আসি।
আমি বেরিয়ে পড়ছি রবীন্দ্রনাথ ঘাট থেকে। তো একা একা সত্যি কথা বলতে এখানে তো ভালো লাগে না, এখানে বন্ধু বান্ধব থাকলে একসাথে একটু আড্ডা মারা যায়। তো একা একা থেকে এখানে আমার কোনো কাজও নেই, তো বেরিয়ে পড়ছি তার জন্য। তো এবার আমি বাড়ির দিকে যাব। অনেকক্ষণ আগেই বেরিয়েছি, সেই বিকালবেলা বেরিয়েছিলাম। তো বেরিয়েছিলাম হচ্ছে একটা দরকারি কাজের জন্যই, একজনের সাথে আমার একটুখানি দরকার ছিল, তো তার জন্যই বেরিয়েছিলাম। তো সেই কাজটা মিটে গেছে, তাই জন্য ভাবলাম যে একটু সন্ধে হয়ে গেছে যখন, একটুখানি কোথাও একটুখানি কাছে পিঠে ঘুরে আসা যাক। তো কিছু মাথায় আসছিল না কোথায় যাব, তো তাই জন্য একটু এই ঘাটেই আসলাম, রবীন্দ্রনাথ ঘাটে। তো আমি আর জিটি রোড ধরে গেলাম না, আমি ভেতরের রাস্তাতেই ঢুকে যাচ্ছি। কারণ এখন জিটি রোডে যা জ্যাম, অফিসের ছুটির সময় হয়ে গেছে, তো রাস্তায় তাই জন্য এখন খুবই জ্যাম। তাই না জিটি রোড ধরলাম না, আমি একেবারে এই লোকাল রাস্তায় ঢুকে গেলাম। তো এইটা আমি এখন আছি ওই বালি থানার সামনে আছি। অ্যাকচুয়ালি আজকেও আমার এক জায়গায় যাওয়ার কথা ছিল, সেটা হচ্ছে শপিং করতে। তো আজকে আমি যেতে পারলাম না শপিং করতে, তার জন্যই আজকে অ্যাকচুয়ালি আমি আজকে বাড়িতে ছিলাম। তো বাড়িতে থেকে বোর হচ্ছিলাম খুব, কারণ শপিং করতে যাওয়ার কথা ছিল, আমার সাথে বাবার যাওয়ার কথা ছিল। তো আজকে বাবা যেহেতু গেল না, তো তাই জন্য ভাবলাম যে কী করব, বাড়িতে থেকে বোরও হচ্ছি। ওই জন্য ভাবলাম একটু বিকালবেলাটা বেরাই, একটা দরকারি কাজও আছে, ওটা বেরাই, আর সন্ধ্যেবেলাটা সেই আবার বাড়ি ঢুকে যেতে হবে। আমি ভাবলাম যে একটুখানি ঘুরেই আসি। আর ঘুরছি যখন, রাইড এনি টাইম চ্যানেলের নাম, যখন তখন যেখানে খুশি রাইড করতে পারি। আর তোমরা যারা এরকম টাইপের রাইড ভালোবাসো, মানে কোনো কারণ ছাড়াই বাইক নিয়ে এদিক ওদিক পাগলের মতো ঘুরতে ভালোবাসো, তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কারণ আমার চ্যানেলে র্যান্ডামলি রাইড হবে, প্লাস লং ট্যুর হবে, কিছু শর্ট ট্যুরও হবে। তো তোমাদের সাপোর্ট চাই, তোমরা সাপোর্ট করো আমাকে, তাহলে আমি আরও এনার্জি পাই ভিডিও করার। আর র্যান্ডামলি রাইড করছি মানে এই না যে আমি প্রত্যেক কটা ভিডিওই আমি র্যান্ডামলি রাইড করব। ঠিক আছে, কাকা কোন দিকে যাবে, ডান দিক না বাঁ দিক? তো রাস্তাটা মোটামুটি ফাঁকাই পেয়েছি। লোকাল রাস্তায় টোটো আর জিটি রোডে বাস, মানে জিটি রোডে টোটোও থাকে, কিন্তু মানে কোনো দিকে শান্তি নেই। একটু যে শান্তি করে গাড়ি চালাবো, মাঝে মাঝে ভাবি যে পাহাড় টাহাড়ে জন্ম নিলে মানে ভালো হতো, কারণ ওইদিকে তো সব জায়গায় মানে এমনিই মানে সব ট্যুরিস্ট এরিয়া ওই দিকটা। এই দেখো, দেখেছো ঠাকুমা স্কুটি চালাচ্ছে, এক ঝটকায় খ্যাট করে বেরিয়ে গেছে, ভয়ও লাগে এদেরকে। ঠিক আছে, যাও এদিকে যাও। এই সামনে রেলের ক্রসিং, এখানে আবার আধ ঘন্টা মনে হচ্ছে দাঁড়াতে হবে আমাকে, কারণ এখানে আমাদের বালির লেভেল ক্রসিং যখন পড়বে, ধরে রাখো আধ ঘন্টা তোমাকে এখানেই দাঁড়িয়ে থাকতে হবে। তো এখন দেখছি ভিড়ও নেই, তার মানে জাস্ট এই সবে মনে হচ্ছে রেল ক্রসিংটা পড়েছে, তার মানে এখন খোলার কোনো গল্প নেই। আর এখন যদি আবার অফিস ছুটির টাইম, মানে এখন ট্রেনও বেশি, তো এখানে দাঁড়িয়ে থাকো এখন এখানে আধ ঘন্টা ধরে। তো চলো, আমি এখানে পার করে তারপরে তোমার সাথে কথা হচ্ছে। তো দীর্ঘ প্রতীক্ষার পর লেভেল ক্রসিং আমি পার করলাম। মানে আমি ওখানে দাঁড়িয়েছিলাম প্রায় আধ ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম, ওই জন্য ক্যামেরাটা আমি বন্ধ করে দিয়েছিলাম। কারণ আমাদের বালির এই লেভেল ক্রসিং, যারা বালিতে থাকে, বালি বেলুড়ের মধ্যে যারা থাকে, তারা জানে ভালো মতন যে এখানে একবার লেভেল ক্রসিংয়ে যদি দাঁড়িয়ে যাও, তাহলে আধ ঘন্টা থেকে 1.5 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে, তার আগে গেট খুলবে না। তো আমি পার হয়ে গেছি, এখন আমি বাড়ির দিকেই যাচ্ছি। তো এদিক দিয়ে এখন আর বাড়ি আমার বেশি দূর না, আর মিনিট 5-এর রাস্তা। তো এখানেই আমি ভিডিওটা শেষ করছি, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো, টাটা, বাই।